হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমরা চলে আসছি একটি ব্যাটারি চালিত যে স্কুটারগুলো আছে এটা শপে। তো এটার নাম হচ্ছে গিয়ে গ্রিন টাইগার। তো এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত বাইক এবং স্কুটার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটার এক্সাক্ট লোকেশনটা যদি বলে দিই, 104/2 কাজী আলাউদ্দিন রোড, এটা হচ্ছে বংশাল অবস্থিত। আর আমার পাশেই রয়েছে হয়তো সোহেল ভাই। তো ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া কিন্তু আজকে আমাকে ফুল ভিডিওতে হেল্প করবে এবং জানার চেষ্টা করবে যে তাদের এই বাইকগুলো কেমন প্রাইসে তারা সেল করতেছে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমাদের সকল ধরনের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। শোরুমে আসলে সবসময় কিন্তু আপনারা সোহেল ভাইকে পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা রনি ভাইকে দেখতে পাচ্ছেন। ওকে ভাইয়া, তো সোহেল ভাই আপনাদের এই এক্সাক্ট লোকেশনটা একটু আমাদেরকে ফার্স্টে বলে দেন। এটা হচ্ছে আমাদের কাজী আলাউদ্দিন রোড, বংশাল, হ্যাঁ, ঢাকা। আমাদেরকে কোন বাইকটা দেখাবেন ভাই আপনাদের এখান থেকে? ফার্স্টেই দেখাতে চাচ্ছি আমাদের রাইডার মডেল। রাইডার মডেল, এটাতে আপনি ব্যাটারি পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি। ওকে, যেটা 72 ব্যাটারি চালিত, তাই তো ভাই? জি, 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারি হচ্ছে পোর্টেবল। হ্যাঁ, ব্যাটারিটা আপনি ইউজ করতে পারবেন 4.5 থেকে 5 বছর। 4.5 থেকে 5 বছর ইউজ করা যাবে। জি, এটা সামনে পেয়ে যাচ্ছেন আপনি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো দেখতে পাচ্ছেন আপনারা, পিছনেও পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এটাতে 3টা কালার হবে। 3টা কালার হবে হ্যাঁ, अवेलेबल। গ্রিন কালার, হোয়াইট কালার এন্ড ব্লু কালার। এখানে 2টা কালার আপাতত अवेलेबल এবং হচ্ছে ব্লু কালারটাও পাওয়া যাবে, তাই তো? জি, ভাই জি। এটা কত সিসির হয়ে থাকে ভাই এগুলো? এটা আপনার স্পিড পাবেন 110। এটা ফুল চার্জ করে 90 থেকে 100 কিলো চালাতে পারবেন। চমৎকার, 90 থেকে 100 কিলো কিন্তু আপনারা চালাতে পারবেন। চমৎকার। আসলে এগুলো যারা আসলে তেলের খরচ বাঁচাতে যাচ্ছেন ঢাকার মধ্যে, তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিয়ে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবল হবে এবং খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন 3টা কালার अवेलेबल পাবেন। ভাই এগুলোর প্রাইসটা কত নিচ্ছেন আপনারা? এটা হচ্ছে রাইডার মডেলের প্রাইস হচ্ছে 1,55,000। রাইডার মডেলের প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। ওকে, তো হচ্ছে কি আপনারা কিন্তু ভাই এগুলো কিনলে কি কাগজ হচ্ছে কি বিএটিএস করার কোনো প্রয়োজন না, আছে? যেটা ব্যাটারি চালিত এটার এখনো কোনো আইন হয়নি, এটা রেজিস্ট্রেশন করতে হয় না। রেজিস্ট্রেশন করতে হয় না। পরিবেশ বান্ধব বাইক। একদম বলা যায় যে স্কুটারের মতো ইউজ করা যাবে। জি। নরমাল যে স্কুটার, চার্জেবল স্কুটারগুলো মডেল। এটা পাশাপাশি পাচ্ছেন আপনি ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চমৎকার। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। চমৎকার। তো আবারও প্রাইসটা একবার বলে দেন। এটার প্রাইস হচ্ছে 1,55,000। এবার নেক্সট কোনটা দেখবো আমরা? নেক্সট এটা দেখছি আমরা। এটা Okay. হচ্ছে আপনার স্পোর্টস বাইক বলে। স্পোর্টস বাইক। জি। চমৎকার। কত সিসির বাইক এটা? এটা হচ্ছে আপনার 110 স্পিড পাবেন। এটা ফুল চার্জ করে 150 থেকে 160 কিলো চালাতে পারবেন। দুই সাইডে হচ্ছে কি ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। ফ্রন্ট এন্ড রিয়ার দুইটাই ডিস্ক ব্রেক। ওকে, এটা কি চার্জেবল? এটাও রিচার্জেবল। এটার ব্যাটারি হচ্ছে আপনার 72 ভোল্ট 70 অ্যাম্পিয়ার। চমৎকার। আসলে দেখে মনেই হবে না যেগুলো আসলে রিচার্জেবল, এগুলো আসলে ব্যাটারির মাধ্যমে চালিত হয়। আমাদের অ্যাজ ইউজুয়াল বাইকের মধ্যে কিন্তু রয়েছে। এগুলোতে আপনাদের হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন হবে না, সেই ঝামেলা নাই। আপনার জাস্ট ব্যাটারি, এগুলোর ব্যাটারির কত দিনের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? এটা ব্যাটারি, মোটর, কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চমৎকার, চমৎকার। তো আপনারা কিন্তু চাইলে এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন? এটার প্রাইস হচ্ছে 1,95,000। 1,95,000 টাকা এই চমৎকার বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ভাই কত কিলো যাবে এক চার্জে, ফুল চার্জে? এটা 150 থেকে 160 কিলো চালাতে পারবেন। 150 থেকে 160 কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। ওকে ভাই, নেক্সট আপনাদের এখানে দেখতে পাচ্ছি স্কুটারের কালেকশনগুলো রয়েছে। তো আমাদের যদি স্কুটার নিয়ে কিছু বলতেন। এটা হচ্ছে আমাদের ভাইপ মডেল। হ্যাঁ, Okay. এটা 4 ব্যাটারি দিয়ে। এটা সামনে পেয়ে যাচ্ছেন আপনি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে সামনে। এটার পিছনে হচ্ছে পিছনে ড্রাম ব্রেক। এটা Drum সামনে brake। পিছনে হচ্ছে 10 সাইজের চাকা। ওকে, কত সিসি গাড়ি এটি? এটা ফুল স্পিড পাবেন আপনি 65, আর এটা ফুল চার্জ করে 55 থেকে 60 কিলো চালাতে পারবেন। চমৎকার, চমৎকার। তো আপনারা চাইলে এই স্কুটারগুলো নিয়ে যেতে পারবেন। তো ভাই এই স্কুটারগুলোর প্রাইস নিচ্ছেন কত আপনারা? এটা হচ্ছে আপনার 63,500। 63,500 টাকা। মডেল হচ্ছে ভাইপ মডেল। এটাতে 5টা কালার হবে। 5টা কালার পাওয়া যাবে আপনাদের কাছে অ্যাভেলেবল আছে? আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 5টা কালার। চমৎকার। এর প্রাইসটা আবার একটু বলে দেন। 63,500। মডেল হচ্ছে ভাইপ মডেল। আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে গিয়ে 3টা কালারে কিন্তু এটা 4টা কালারে কিন্তু চমৎকার স্কুটার রয়েছে। এটা হচ্ছে খুবই আপনার সুন্দর। আমাদের আরেকটা মডেল ভাইভ এক্স। হ্যাঁ, 5 Okay. ব্যাটারি দিয়ে। 5 ব্যাটারিতে। হ্যাঁ, 5 ব্যাটারি। এটা চাকার সাইজ হচ্ছে 12। এটা সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হ্যাঁ, চমৎকার, চমৎকার। এটা ফুল চার্জ করে আপনি 70 থেকে 80 কিলো চালাতে পারবেন। এটা টপ স্পিড পাবেন 70 পাওয়া যাবে টপ হ্যাঁ। স্পিড। ওকে, চমৎকার। এই স্কুটারটা কিন্তু চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন। আসলে এগুলো নিলে আপনাদের হচ্ছে গিয়ে যেটা বেনিফিট হবে, তেলের কোনো খরচ নাই, কোনো রেজিস্ট্রেশনের ঝামেলা নাই। আপনারা কিন্তু অনায়াসে চালাতে পারবেন। আপনার সিটের নিচেও জায়গা আছে। সিটের নিচে জায়গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আসলে যারা আপুরা আছেন বা যেসব ভাইয়ারা স্কুটার চালাতে পছন্দ করেন তারা কিন্তু চাইলেই বংশাল থেকে এই গাড়িগুলো কিনে নিয়ে যেতে পারবেন। এটা তো আমাদের 5টা কালার হবে। এটাতে 5টা কালার অ্যাভেলেবেল হবে, 4টা কালার দেখতে পাচ্ছি। আরেকটা কালার কি রয়েছে? আরেকটা ব্লু কালার আছে। ব্লু কালার আরেকটা পেয়ে যাবেন। আসলে ব্লু কালারটা সবারই অনেক পছন্দের, ওইটাও ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভাই এগুলোর প্রাইস নিয়েছেন কত আপনারা? এটার প্রাইস হচ্ছে 73,500। 73,500 টাকা আপনারা এই স্কুটারগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে যাচ্ছেন ওদের কাছে কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে GT10 মডেল, এটাতেও 2টা কালার পাবেন। এটা হচ্ছে সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, চমৎকার টিউবলেস টায়ার, এটা 10 সাইজের চাকা। এটাতে আবার প্যাডেল অপশন আছে। প্যাডেল অপশন আছে, জি। অর্থাৎ চার্জ শেষ হয়ে গেলে প্যাডেল দিয়েও চালাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 62,500। 62,500 টাকা। এটার হচ্ছে কি আসলে সিসি কি নির্ধারণ করা আছে? হ্যাঁ, এটা আপনি ফুল স্পিড পাবে 65, আর এটা ফুল চার্জ করে 55 থেকে 60 কিলো চালাতে পারবে। ফুল চার্জ করে কত কিলো চালাতে পারবে? 55 থেকে 60 কিলো। চমৎকার, চাইলে আপনারা কিন্তু এটাও নিয়ে যেতে পারবেন। আসলে যদি দেখেন এখানে কিন্তু অনেক রাইড, এই জন্য কিন্তু হচ্ছে গিয়ে নয়েজটা একটু বেশি হচ্ছে। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন। তবে এই স্কুটারের দাম নিচ্ছেন কত আপনারা? এটার প্রাইস হচ্ছে 62,500। 62,500 টাকা কিন্তু আপনারা এই স্কুটারটা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন যে গ্রিন টাইগারে কেমন প্রাইসে তারা এই বাইকগুলো সেল করতেছে। তো এখন কিন্তু চাইলে নিজেদের পছন্দের বাইকটি আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, তাদের সবের নাম্বার এবং অ্যাড্রেস আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকেও চাইলে তার সাথে যোগাযোগ করে কিন্তু এই ব্যাগগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তাদের ফেসবুক লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে ভিজিট করে তাদের এই পেজগুলো ঘুরে আসতে পারেন। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেল ভিডিওগুলো রেগুলার দেখেন, আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমাদের সকল ধরনের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।